আমরা সবাই কখনো না কখনো ট্রেনের টিকিট কেটেই থাকি, কিন্তু সেই কনফার্ম টিকিট আমরা কিভাবে পাবো সেই বিষয়ে আমাদের কনফিউশনের শেষ নেই। আর এই কনফিউশন দূর করার জন্যই আমি আজ তোমাদের জন্য একটি ট্রেন টিকিটের বিষয়ের সমস্ত তথ্য নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা। ট্রেন টিকিটে কি কি কোঠা থাকে সমস্ত ইনফরমেশন থাকবে এই ভিডিওটিতে। ট্রেন টিকিট রিজার্ভেশন বিষয়ে সমস্ত তথ্য পেতে হলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। রেলে যাতায়াত করতে বাস বা গাড়ির তুলনায় আমরা অনেকেই স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু এই রেলের টিকিট কাটতে অনেক সময় মুশকিল হয়। তাহলে চলো সেই মুশকিল আসানি করব আজকে ভিডিওতে। যতবার আমরা ট্রেন টিকিট কাটতে যাই সবসময় শুনি যে টিকিট অল বুকড, কিন্তু এত কম সময়ে এত টিকিট কিভাবে বুক হয়ে যায়? কিভাবে বা টিকিট কাটলে আমরা কনফার্ম টিকিট পেতে পারি? চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। একটা ট্রেনের মধ্যে টিকিটের 12টা আলাদা আলাদা কোঠা থাকে, তার মধ্যে মাত্র 50% আমাদের সাধারণ মানুষের জন্য বরাদ্দ থাকে। কিন্তু তাহলে এই বাকি 50% যায় কোথায়? এই 12টা কোঠার মধ্যে ফার্স্ট হচ্ছে জেনারেল কোঠা, যার জন্য 50% রিজার্ভেশন থাকে। যেটা বুক করতে হলে আপনার যাত্রার 120 দিন আগে এফআরপি অর্থাৎ অ্যাডভান্স রিজার্ভেশন পিরিয়ডের মধ্যে আপনাকে টিকিটটা বুক করতে হবে। এই জেনারেল কোঠার মধ্যেই আরেকটা কোঠা রয়েছে পুল কোঠা। সেটা কি? সেটা হলো, ধরুন আমি দিল্লি থেকে ব্যাঙ্গালোর যাচ্ছি, তার মাঝখানে কয়েকটি বড় বড় স্টেশন পড়ছে, ধরুন আগ্রা, গোয়ালিয়র, এইগুলো। এবার এই স্টেশনে যে সমস্ত যাত্রীরা উঠবেন তাদের কনফার্ম টিকিটের জন্য থাকে পুল কোঠার টিকিট। অতএব তারা যাতে কনফার্ম কোঠার টিকিট পান সেই জন্য পুল কোঠা ব্যবহার করা হয়। আপনি যদি কখনো যাত্রা করার সময় সোর্স স্টেশন থেকে না গিয়ে মাঝখানের স্টেশন থেকে যাত্রা করেন, তাহলে আপনি এই পুল কোঠার আন্ডারে টিকিট কাটতে পারেন, তাহলে অবশ্যই অ্যাভেলেবেল পাবেন। এরপর থার্ড আমি যে কোঠার কথা বলবো সেটি হলো তৎকাল কোঠা। এটা আমরা সবাই জানি। তৎকাল কোঠার জন্য পুরো ট্রেনের 30% রিজার্ভ করা থাকে। তাহলে 50% আমাদের আম আদমির জন্য এবং 30% তৎকাল কোঠা, অতএব 80% হয়ে গেল। বাকি 20% রয়েছে বাকি কোঠাগুলি। আর এই 30% রয়েছে আমাদের মতো আম জনতার জন্য। এই তৎকাল কোঠার টিকিট কাটতে গেলে ট্রেন জার্নি যেদিন হবে সোর্স স্টেশন থেকে তার 24 ঘন্টা আগে টিকিট কাটতে হবে। পুরো ট্রেনে 30% সিটই এই তৎকাল টিকিটের জন্য রিজার্ভ করা থাকে। এখন নতুন একটি কোঠা এসছে, প্রিমিয়াম তৎকাল কোঠা। যাদের কাছে অনেক বেশি পয়সা আছে তাদের পক্ষে সম্ভব এই প্রিমিয়াম তৎকাল কোঠায় টিকিট কাটা, কারণ সেক্ষেত্রে পয়সা প্রচুর বেশি যায়। এই প্রিমিয়াম তৎকাল ট্রেনের টিকিটের রেট কখনো ফিক্সড হয় না। টিকিটের ডিমান্ড বাড়লে এর রেট হাই হয়, আবার টিকিটের ডিমান্ড কমলে এর রেটও কমে আসে। এরপর যে কোঠার কথা বলবো সেটি প্রতি ট্রেনের প্রতি কোচে প্রতিটি বগিতে 2টি করে লেডিস সিট থাকে, অর্থাৎ লেডিস কোঠা। আপনারা যদি কোনো লেডিস একা ট্রাভেল করেন তাহলে লেডিস কোঠায় টিকিট কাটলে আপনারা অবশ্যই কনফার্ম টিকিট পাবেন। এরপর আসছে 6 নম্বর সিনিয়র সিটিজেন কোঠা। এর টার্মস অ্যান্ড কন্ডিশন হচ্ছে পুরুষের বয়স 60 এবং মহিলার বয়স 45+ হতে হবে। সেক্ষেত্রে আপনারা আলাদা আলাদা টিকিট কাটলে দুজনেই লোয়ার বার্থের সিটিং এরিয়া পাবেন, কিন্তু একসঙ্গে দুজনের টিকিট কাটলে কখনোই আপনি লোয়ার বার্থের টিকিট পাবেন না। সেক্ষেত্রে আপনি জেনারেল কোঠার টিকিটেই চলুন। এরপরে আসছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট কোঠা। এর জন্য প্রতিটি বগিতে সিট রিজার্ভ থাকে। আপনার ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট হলে সেই কোঠায় টিকিট কাটুন, অবশ্যই কনফার্ম টিকিট পাবেন। নেক্সট যে কোঠা রয়েছে 8 নম্বর এমার্জেন্সি কোঠা। এটা সবসময় এমএলএ, মিনিস্টার এদের জন্য ফিক্সড করা থাকে, কিন্তু
এই সিটগুলো যখন খালি পড়ে থাকে তখন ট্রেন ছাড়া 30 মিনিট আগে এইগুলোকেও জেনারেল টিকিটে কনভার্ট করে দেওয়া হয়, যাদের ওয়েটিং লিস্ট রয়েছে তাদের টিকিট কনফার্ম করার জন্য। নেক্সট যে কোটা রয়েছে এটি হলো ডিফেন্স কোটা। এটি হলো যারা আর্মি বা নেভিতে চাকরি করেন তাদের জন্য এই কোটা রয়েছে। এরপরে রয়েছে ফরেন ট্যুরিস্ট কোটা। যারা বিদেশ থেকে আমাদের দেশে বেড়াতে আসছেন তাদের জন্য কিছু স্থান সংরক্ষিত থাকে, যাতে তারা সুস্থভাবে যেতে পারেন। এর পরের কোটাতেই রয়েছে ডিউটি পাস কোটা, অর্থাৎ যারা রেলওয়ের কর্মচারী তারা কর্মসূত্রে যাওয়ার জন্য যে সমস্ত জায়গায় যাওয়ার প্রয়োজন হয় তারা যেন সেই কোঠায় টিকিট কেটে সেই জায়গা মতো সময় মতো পৌঁছে যেতে পারে। তারা যদি সময় মতো পৌঁছতে না পারে তাহলে রেলের কাজ কিভাবে চলবে। এরপরেই আসি লাস্ট কোটা, লাস্ট বাট নট দ্য লিস্ট, যুবা কোটা। এটা সব ট্রেনে থাকে না, তবে যুবা সংক্রান্ত যে সমস্ত ট্রেন রয়েছে সেই সমস্ত ট্রেনেই একমাত্র এই কোটা পেয়ে যাবেন। এরপর একটা এক্সপ্রেস ট্রেনের ফুল একটা ডিটেলস দিয়ে আপনাদের বুঝতে সুবিধা হবে। টোটাল ট্রেনে 12টা কোচ থাকে, তার প্রতিটা কোচে 72টা করে সিট থাকে। এবার 72 × 12 আমি যদি করি তাহলে হয় 864 টোটাল সিটস। এর মধ্যে 80% চলে যাচ্ছে পুল কোঠার আন্ডারে, অর্থাৎ পুল কোঠায় 69 সিটস বাদ যাওয়ার পরে আমি চলে আসি তৎকালে। তৎকালে বাদ চলে আছে 30%, অর্থাৎ 259 সিটস। এরপরে আপনি যদি লেডিস কোঠা বাদ দেন তাহলে দুটো করে 12টা কোচে 24 সিটস। এরপরে সাইড লোয়ার সিনিয়র সিটিজেনদের জন্য 35% বাদ দিন, বাকি রইল আরএসি 71 সিটস। এরপরে বাকি পড়ে রইল জেনারেলদের জন্য মাত্র 441 সিটস। অতএব একটা ট্রেনে যদি 441 জেনারেলদের জন্য সিট থাকে তাহলে তো সেটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবারই কথা, এটা তো আর নতুন করে বলার কিছু অপেক্ষা রাখে না। ট্রেন ছাড়া 30 মিনিট আগে যখন সমস্ত কোঠায় ফিল আপ হয় না যাত্রী, তখন সেই সমস্ত কোঠার টিকিট চলে আসে জেনারেল কোঠার আন্ডারে। তখনই আমরা দেখতে পাই যে কিছুক্ষণ আগে 30 মিনিট আগেও আমাদের ওয়েটিং লিস্টের টিকিট কনফার্ম হয়ে যায়। কিন্তু এক্ষেত্রে নির্ভর করে যে কোঠায় কতজন কনফার্ম হলেন, কতজন কনফার্ম হলেন না, সেই আন্ডারেই আমাদের জেনারেল টিকিটগুলো কনফার্ম হয়। সেই জন্য আমরা দেখি কখনো ওয়েটিং লিস্ট 50 আমাদের কনফার্ম হয়ে যাচ্ছে, কখনো বা ওয়েটিং লিস্ট 2ও কনফার্ম হচ্ছে না। অতএব আপনারা যখন রিজার্ভেশন করবেন ট্রেন আইআরসিটিসি অ্যাপ থেকে, কোঠা অনুযায়ী আপনার টিকিট রিজার্ভ করুন, তাহলে আপনি অবশ্যই কনফার্ম টিকিট পাবেন। এখন ট্রেনে ওঠার পরেও টিকিট কাটা যায়, সেটা কিভাবে? আপনি আইআরসিটিসি ওয়েবসাইটে গিয়ে আপনি যেই ট্রেনে যাত্রা করছেন সেই ট্রেনের স্ট্যাটাসে গিয়ে দেখবেন কোনো সিট খালি পড়ে আছে। সেই সিট কোন স্টেশন থেকে কোন স্টেশন অবধি খালি পড়ে আছে সেইটা দেখে টিটিকে বলুন, তাকে পয়সা দিন এবং সেই স্টেশন থেকে সেই স্টেশন অবধি নিজের টিকিটটা কনফার্ম করে নিন। আমরা অনেকেই ট্রেনে উঠে দেখতে পাই যে টিটি টাকার বিনিময়ে অনেককে সিট দিচ্ছেন, তারাও এই রুলসগুলো দেখেই তাকে সিট দিতে পারেন। আমাদের কাছে এখন এই সুবিধা চলে এসছে সেই সিটগুলো দেখার, অতএব আমরা দেখে নিজের দরকার অনুযায়ী স্টেশন বেছে সেই সিট রিজার্ভ করে নিতে পারি। ইন্ডিয়ান ট্রেনের রিজার্ভেশনের সমস্ত তথ্য আজ আমি আপনাদের কাছে তুলে ধরলাম। এরপরও যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও।